গাইজ আমি একটা বাস্কেট নিয়ে তোমাদের সাথে যুক্ত হয়েছি নতুন নতুন খেলনা খোঁজার জন্য এবং প্রথমেই আমি আমার ভেহিকেলটা নিয়ে নিয়েছি গাইজ। এইটা হচ্ছে একটা সিএনজি অটো রিক্সা, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালারের, খুবই অসাধারণ বিল কোয়ালিটির একটা সিএনজি অটো রিক্সা। এটাকে আমরা বক্সে রেখে দিই। এরপরে গাইজ যদি আমরা আরেকটু আগাতে থাকি গাইজ, এইখানে একটা অরেঞ্জ কালার ভেহিকেল পাচ্ছি এবং আমি এটা হাতে নিয়ে নিলাম। এটা হচ্ছে একটা টোw ট্রাক, গ্রিন, অরেঞ্জ, ব্লু, ইয়েলো, চারটি কালার কম্বিনেশনে অসাধারণ বিল কোয়ালিটি, শক্তপোক্ত একটা টোw ট্রাক 6 হুইলারের। তো এটাকে আমরা রেখে দিই। এরপরে গাইজ যদি আমরা আরেকটু সামনে আগাতে থাকি গাইজ, যদি কিছু পাওয়া যায়। এবং গাইজ আমি এখানে দেখে ফেলেছি একটা ম্যাককুইন কার। ও গাইজ, অসাধারণ কালারের, পার্পল কালারের, পার্পল আর পিঙ্কের কম্বিনেশনে একটা ম্যাককুইন কার গাইজ। দেখো খুবই অসাধারণ, তোমাদেরও ভালো লাগবে হয়তো। তো এটাকে আমরা রেখে দিই। এরপরে গাইজ যদি আমি আর একটু সামনে আগাই, হয়তো কিছু পেয়ে যাব এবং এখানে মনে হচ্ছে কিছু আছে। এবং গাইজ এই ঝাড়ের মধ্যে থেকে আমি বের করে নিলাম একটা পুলিশ কার, খুবই অসাধারণ একটা পুলিশ এসইউভি কার, খুবই চিপ বিল কোয়ালিটির একটা এসইউভি কার, ব্লু কালারের। এরপরে গাইজ যদি আমি আর একটু আগাতে থাকি এবং এইখানে গাইজ আমি এখানে অরেঞ্জ কালারের সামথিং দেখতে পাচ্ছি। এবং গাইজ আমি আমার হাতে নিয়েছি একটা ফায়ার রেস্কিউ ওয়াটার স্প্রে ট্রাক গাইজ, খুবই অসাধারণ গাইজ। দেখো একদম রিয়েলিস্টিক একটা ভেহিকেল, এটা আমার খুবই পছন্দের একটা ভেহিকেল। তো এরপরে যদি আরও আগাতে থাকি গাইজ, আমি এখানে পেয়ে গেছি আমাদের খুবই সুন্দর একটা জনপ্রিয় খেলনা। এটা হচ্ছে একটা স্টিম ইঞ্জিন গাইজ। দেখো খুবই অসাধারণ একটা স্টিম ইঞ্জিন, গ্রিন গোল্ডেন কালার কম্বিনেশন রয়েছে। তো এটাকে আমরা রেখে দিই। এরপরে গাইজ যদি আমরা আগাতে থাকি, ইয়েস গাইজ এইখানে পেয়ে গিয়েছি একটা লিমুজিন কার, খুবই অসাধারণ একটা লিমুজিন কার। ও গাইজ, অরেঞ্জ অ্যান্ড অরেঞ্জ কালার, ফুল অফ অরেঞ্জ কালার একটা লিমুজিন কার। এটাকে রেখে দিই। এরপরে গাইজ আমি এখানেও দেখে নিয়েছি আরেকটা ভেহিকেল, সেটা হচ্ছে একটা স্পিড বোর্ড গাইজ। দেখো খুবই অসাধারণ একটা স্পিড বোর্ড। ও গাইজ, তো গ্রিন কালারের এটা। এবং আমি সাথে আরও একটা ভেহিকেল দেখে নিয়েছিলাম এই কোনারে। এবং গাইজ এটা হচ্ছে একটা পুলিশ বাস, খুবই অসাধারণ একটা পুলিশ বাস গাইজ। ও তো রেখে দিই। এবং গাইজ আমাদের আজকের কালেকশন এগুলোই। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততদিন আল্লাহ হাফেজ।